আপনার ফ্রিজের এই থার্মোস্ট্যাট যদি নষ্ট হয়ে যায়, আপনার প্রতি মাসে যে বিদ্যুৎ বিল আসে 50 থেকে 60 টাকা ফ্রিজের বা 100 টাকা একটা ফ্রিজে বিল আসে, সেই বিলটা আপনার প্রতি মাসে 500 থেকে 600 টাকা আসবে। আপনাদের এই জিনিসটা খেয়াল করতে হবে এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে ভালো করে বোঝাবো আপনারা কীভাবে বুঝবেন আপনার এই জিনিসটা ঠিক আছে কি না, যেটা হচ্ছে রেগুলেটর সিস্টেম থার্মোস্ট্যাট। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ফ্রিজের থার্মোস্ট্যাট সম্পর্কে। এই থার্মোস্ট্যাট ভালো থাকলে কি সুবিধা এবং খারাপ হয়ে গেলে কি অসুবিধা, আমি টোটালি এই ভিডিওতে বলবো। আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যারা জানেন না তারাও দেখবেন, কারণ হচ্ছে যাদের পাশে ফ্রিজ আছে তাদের এটা জিনিসটা দেখাটা খুব জরুরি দরকার। আমি দেখেন অলরেডি ফ্রিজের আপনাদের এখানে একটা কিন্তু রেগুলেটর সিস্টেম থাকে। হ্যাঁ, এখানে একটা রেগুলেটর সিস্টেম থাকে, সব ফ্রিজে থাকে। আমি খুলে নিয়েছি আপনাদের ভিডিওটি শর্ট করার জন্য। এই সেম এরকম একটা রেগুলেটর থাকে, যেটা আমরা 1 বা 2 বা 5 এরকম আমরা দিয়ে রাখি, তাই না? তো এটার কাজটা কি? এই রেগুলেটরটার কাজ কি? এই রেগুলেটরটার কাজ হচ্ছে ফ্রিজের আপনার টেম্পারেচার নিয়ন্ত্রণ করা, তাই না? এই ফ্রিজের টেম্পারেচার নিয়ন্ত্রণ করে এই রেগুলেটরটা। তো আমরা যদি এই থার্মোস্ট্যাট, এটা হচ্ছে থার্মোস্ট্যাট একটা সুইচ, এটা এই সুইচটার নাম হচ্ছে থার্মোস্ট্যাট। দেখেন এখানে কানেকশন করা থাকে, আর এই যে একটা পাইপ দেখতেছেন, এই যে পাইপ, এই পাইপটা হচ্ছে ফ্রিজের আপনার পেছন দিকে বা উপর দিকে আপনার বডির সঙ্গে লাগানো থাকে। এটার কাজ হচ্ছে ফ্রিজটার টেম্পারেচারটা হচ্ছে কন্ট্রোল করবে। ফ্রিজে মনে করুন দেখেন যে আপনার অনেক সময় ফ্রিজ অফ হয় অন হয় অটোমেটিক, আপনার হচ্ছে অফ হচ্ছে অন হচ্ছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে ঠান্ডা হয়ে গেলে আবার অফ হয়ে যাচ্ছে, আবার একটু ফ্রিজ খোলাখুলি করলে আবার অন হয়ে যাচ্ছে। এই জিনিসটাই এই কাজটা করে। আর এই জিনিসটা নষ্ট হলে কিভাবে বুঝবেন এবং এই জিনিসটা নষ্ট হলে আপনার কি কি ক্ষতি হবে এবং কি কি সমস্যা হবে, সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। মূল কথা হচ্ছে আপনার এই যে এই থার্মোস্ট্যাটটা, এটা যদি আপনার নষ্ট হয়, আমি আপনাকে বলি, এটা যদি নষ্ট হয় তাহলে হচ্ছে আপনার হচ্ছে ফ্রিজের কম্প্রেসার যে আছে, সেই কম্প্রেসারকে কল করতে পারবে না যে আপনার হচ্ছে ঠান্ডা কতটুকু হচ্ছে। আমার দরকার আমি একে দিয়ে রাখছি, এটা আমরা একে দুই দেয় কেন? আপনার যদি 4-এ দিয়ে বেশি ঠান্ডা হবে, 5-এ দিলে বেশি ঠান্ডা হবে, একে দিলে কম ঠান্ডা হবে। তো এটাই হচ্ছে এই কাজটা করে। তো এটা যদি নষ্ট হয়ে যায়, কথার কথা, আমাদের যদি এই জিনিসটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এই ফ্রিজের কম্প্রেসারকে জানাতে পারবে না যে হচ্ছে আমার টেম্পারেচার কত আছে, ফ্রিজের টেম্পারেচার কত আছে। সেক্ষেত্রে কী হবে, ফ্রিজ কম্প্রেসার অল টাইম চলতেই থাকবে, ফ্রিজ আর কম্প্রেসার বন্ধ হবে না। এখন ফ্রিজের কম্প্রেসার যদি বন্ধ না হয়, ফ্রিজের কম্প্রেসার কিন্তু একটা মোটর, একটা মোটর যেরকম সেরকম সেম। আপনার যদি এই থার্মোস্ট্যাট যদি ফ্রিজের কম্প্রেসার বন্ধ করতে না পারে, তাহলে আপনার কী হবে, অল টাইম কম্প্রেসারটা চলবে, অল টাইম কম্প্রেসারটা চলবে এবং কম্প্রেসারটা বন্ধ হবে না। আপনার কিন্তু আইস হবে, আপনি বুঝতে পারবেন না। আপনাকে এটা খেয়াল করতে হবে। আর কীভাবে খেয়াল করবেন আমি আপনাদেরকে সেই জিনিসটাও বলবো। এটা যদি আপনি যদি হচ্ছে নষ্ট হয়ে যায় এক নাম্বার, তাহলে হচ্ছে আপনার ফ্রিজটা অল টাইমে চলতেছে, তার মানে আপনার মান্থলি যদি বিল আসে একটা ফ্রিজের 100 টাকা, সে জায়গায় আপনার মান্থলি ফ্রিজটার বিল আসবে প্রায় 400 টাকা 500 টাকার মতো। কারণ আপনার ফ্রিজটা তো বন্ধ হচ্ছে না, ফ্রিজটা কম্প্রেসারটা অল টাইম চলছে, এবং কি আপনার কম্প্রেসারটা অল টাইম চলার কারণে কম্প্রেসারটা নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনাদের আরও বেশি টাকা লাগবে। এর জন্য আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনাদের ফ্রিজটা যখন অন হবে, হ্যাঁ, তখন দেখবেন আপনার ফ্রিজটা কতক্ষণ চলে, হ্যাঁ, আপনার ফ্রিজটা অফ হয় কিনা অটোমেটিক। আপনি এগুলো খেয়াল করে দেখবেন, ধৈর্য ধরে খেয়াল করে দেখবেন যে আপনার ফ্রিজ যখন চলবে তখন হচ্ছে কিন্তু একটা শব্দ হবে। এই শব্দ হলে তাহলে হচ্ছে আপনার যখন সাউন্ড হবে ফ্রিজটা অন হয়ে গেল, বা আপনার যে বডি হাত দিই, বডি গরম হয়ে যাবে। তারপর দেখবেন যে আধা ঘন্টা বা 1 ঘন্টা পর ফ্রিজটা অন অফ অটোমেটিক অফ হয়ে যাচ্ছে কিনা। যদি অটোমেটিক অফ হয় তাহলে বুঝবেন যে আপনার থার্মোস্ট্যাট ঠিক আছে। আর যদি অটোমেটিক অফ না হয়, ফ্রিজ অল টাইম চলতেই থাকে, তাহলে বুঝবেন যে আপনার থার্মোস্ট্যাট সমস্যা, নষ্ট হয়ে গেছে। তাহলে আপনার আর কী করতে হবে, এটা আপনাদের চেঞ্জ করতে হবে। আপনি যদি চেঞ্জ না করেন তাহলে কম্প্রেসার নষ্ট হবে। প্রতি মাসে আমাদেরকে বিদ্যুৎ বিল প্রায় হচ্ছে 4 গুণ বেশি দিতে হবে। ফ্রিজে প্রতি মাসে যেটা আসা কথা, সেটা থেকে ডাবল 4 গুণ বেশি আসবে। তো অবশ্যই আপনারা এটাই জিনিস খেয়াল করবেন যে ফ্রিজ চলাকালীন সময় আপনার হচ্ছে অটো কাজ করতেছে কিনা, ফ্রিজ অটোমেটিক অন অফ হচ্ছে কিনা। যদি অটোমেটিক অন অফ হয় তাহলে আপনার ফ্রিজের সমস্যা, এই থার্মোস্ট্যাটের সমস্যা নেই। আর যদি দেখা যায় যে না, আপনার অফ হচ্ছে না, ফ্রিজ চলতেই আছে, অল টাইম চলতেই আছে কম্প্রেসার, তাহলে বুঝবেন যে এই থার্মোস্ট্যাটের সমস্যাটা হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি হচ্ছে আপনারা বুঝতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।